2025 জীবনটারে বদলাইলাম, অক্ষরে ফাটাইলাম, প্রত্যেক দিন লেখাপড়া করবো, পয়রা ছিড়ালাম, ছিড়মু আর মারতাম না ডাব্বা, সবাই ডাকবা আব্বা। যারা অহংকারী, চকনখুরি, শত্রুপক্ষ, সবডি বিলাই, ইবলিশ পক্ষ, গোষ্ঠী কিলাই, সদা সত্য কথা বলবো, বাপ মার কথা শুনবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো। আজকের ফজরের নামাজ আজকেরটা পড়তারি নি। সকালে খামু ডিম, সন্ধ্যায় করমু জিম, পরমু আমি গেঞ্জি, কারণ আমি জেনজি। বিস্কুট রে কয় কুকি, বউ রে কয় পুকি।